একদিন আমার প্রিয় বাংলাদেশি সিনেমাটোগ্রাফার ইয়ব রহমানের ফেসবুক পেজ ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোখে পড়ল একটা অসাধারণ দৃশ্য। মনে হচ্ছে যেন কোনো ভিন দেশের কোনো মনোরম সৈকত আর পাহাড়ি অপূর্ব রিজ লাইন। কিন্তু উপরের ক্যাপশনে লেখা দেখে অবাক হয়ে গেলাম, এ তো আমাদেরই কক্সবাজার। মনটা কেমন যেন আনন্দে ভরে গেল। এই অপূর্ব সৌন্দর্য আমাকে নিজের চোখে দেখতেই হবে।